6 ঘন্টা এক্সট্রা ব্যাকআপ আছে। এখানে একটা নিচে ব্যাটারি লাগানো আছে, ঠিক আছে? 6 ঘন্টা ব্যাটারি। আর এখানে হলো এই যে দেখো, যদি পেশেন্টকে শিফট করতে যাও, এই যে এই পাশে এইখানে তোমার একটা অক্সিজেনের ফ্লো কানেক্টর আছে। এইখানে তুমি বি টাইপ সিলিন্ডার রাখতে পারবা, রাইখে এইখানে অক্সিজেন কানেক্ট করতে পারবা। সেন্ট্রাল অক্সিজেন খোলা থাকবে, খোলা নিয়ে তুমি ভেন্টিলেটর নিয়ে পেশেন্ট শিফট করতে পারবা। ব্যাটারি ব্যাকআপ আছে, বুঝতে পারলাম? আম্বু টাম্বু করতে লাগবে না। তারপরে তুমি এখানে জেন্ডার সিলেক্ট করবা, ফিমেল মেল, ঠিক আছে? সিলেক্ট করলা, তারপরে তোমাকে হাইট সিলেক্ট করতে হবে, একটা বেডের সাইজ হিসাবে করে দিবা, ঠিক আছে? 170 করলাম, ঠিক আছে? তারপরে তোমাকে ইনভেসিভ ভেন্টিলেশন দিলাম, দিয়ে এবার তোমাকে মোডে যাইতে হবে। মোড দেখতে পাচ্ছ? ভিসিবি আছে, পিসিবি আছে, সিপিএফ, পিএসবি, ভিএসআইএমবি, পিএসআইএমবি, তারপরে আরও আছে। দাঁড়াও, ওই মোডগুলো। পিএস প্রো মোডটা কি বলো তো? ওগুলো মোড তো জানো, সেই জন্য বললাম না। পিএস প্রো মোডটা হলো আমরা যেমন পেশেন্টের যখন মানে পেশেন্ট যখন কি বলে ওটা, ধরো পেশেন্টের ইনক্রিমেন্ট হচ্ছে, পেশেন্ট ভালো হচ্ছে, তখন আমরা কি করি? পেশেন্ট নিজে শ্বাস নিতে পারছে, ভিএসআইএমবি থেকে আমরা কি করি? এসআইএমবিতে আনলাম, এসআইএমবি থেকে স্পন্টেনিয়াস, তারপরে তোমার হলো এক্সটুবেট করি। তো এবার হলো এই মোডটা হলো পিএস প্রো মোডটা, কি তোমার কিচ্ছু করতে হবে না, মেশিন নিজে থেকেই সব করবে। প্রথমে কন্ট্রোল মোডে ছিল, কন্ট্রোল মোড থেকে মেশিন একা একাই এসআইএমবি মোডে চলে যাবে, মানে এখানে যাবে না, মানে সাপ্লাই করবে। তারপরে স্পন্টেনিয়াস, তারপরে তোমার একা একাই মানে মেশিন যেটা ইসে হয় না, যে আমাদের এসআইএমবি মোডটা যেরকম হয় কি, পেশেন্ট নিজেই শ্বাস নেয়, যখন ব্যাকআপ লাগে তখন ভেন্টিলেটর ব্যাকআপ দেয়। তো পিএস প্রো মোডটা হলো এমন একটা মোড, যেই মোডে তোমার হলো ভেন্টিলেটর নিজে থেকে পুরো কাজটা করবে। কন্ট্রোল মোডের সময় কন্ট্রোল দিবে, এসআইএমবির সময় এসআইএমবি, স্পন্টেনিয়াসের সময় স্পন্টেনিয়াস। পিআরভিসি তো জানোই, হ্যাঁ, তো এখানে আছে প্রেশার রেগুলেটর, ভলিউম কন্ট্রোল, ঠিক আছে? হ্যান্ডওভার দিচ্ছে তারা। আর এদিকে এপিআরভি আছে নতুন মোডের মধ্যে, এপিআরভিও জানো, এয়ারওয়ে প্রেশার রিলিজ ভেন্টিলেশন, এটা নতুন একটা ভেন্টিলেশন, ঠিক আছে? আর এই যে এখানে FiO2 কম বেশি, এটা ভলিউম কন্ট্রোল, পালস রেট, পিপ, আই রেশিও, আর এদিকে হলো এই যে কি বলে পিম্যাক্স, পিআই, আই ট্রিগারিং, ঠিক আছে? হয়ে গেল। আর তোমার হলো যে পিএস প্রোতে খালি তোমার FiO2টা যে স্যাচুরেশন দেখে মেনটেন করতে হবে, বাকি সব ওরা নিজেরা পেশেন্টের ইসে দেখে করে দেবে, ঠিক আছে? এইবার হলো এখানে আরেকটা, ও এই যে স্টার্ট ভেন্টিলেশন যদি করলাম, আবার যখন স্ট্যান্ড বাই করবো, এই যে মোবাইলের মতো এরকম ক্লিক করলাম, বাস স্ট্যান্ড বাই হয়ে গেল, ঠিক আছে? আবার এখান থেকে নন ইনভেসিভে চলে গেলাম, বাইপ্যাপের মধ্যে ভিসিবি আছে, পিসিবি আছে, সিপ্যাপ, পিএসবি, ঠিক আছে? চলে গেল, এই যে স্টার্ট করে হলো, একটা বাইরে তো চারটাই তো মুখ থাকে, স্ট্যান্ড বাই করলাম, স্টপ ভেন্টিলেশন, ঠিক আছে? এবার হলো যে যেটা বলতেছিলাম, এবার ধরো তুমি ইনকিউবেট করতেছো, আমরা বেডের এই পাশে ইনকিউবেট করি, ভেন্টিলেটর এদিকে থাকে, তো আমাকে কী করতে হয়, বের হয়ে তোমাকে হলো ইসে করতে হয়, মানে সেটিংস দিতে হয় উল্টা দিকে। তো এইটাকে তুমি মনিটরটাকে একদম উল্টা পাশে ঘুরাই দিতে পারবা, বুঝতে পারলা? মানে ওই দিক থেকেই তুমি ইসে করে আবার তুমি হলো এই যে 180 ডিগ্রি ঘুরাই দিলা, আবার এদিকে চলে আসবে। 180 ডিগ্রি মানে তুমি যেদিকে থাকবে ওইদিকে তুমি ঘুরাই নিতে পারবা, ইনকিউবেট করে নিজেই সেটিং দিয়ে নিজে অন করে দিলে। স্ক্রিন লক না, এটা স্ক্রিন লক, আবার এখানে প্রেস করবা, বাস ঠিক আছে, ঠিক আছে? বন্ধ করতে আর একবার। আর এটা